জানে ভালোবাসি পাখি। আমি অবশ্যই আমার আব্বাকে তোমাদের বাড়ি পাঠাবো, তার কারণ তুমি ছাড়া এই জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না আমার। এতই ভালোবাসো ফুটু তুমি আমাকে? হ্যাঁ গো আমার প্রাণ প্রিয়সী জান, আমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে শুধু তুমিই আছো আমার পাখি। সত্যি ফুটু, তোমার মতো ভালোবাসার মানুষ পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী মনে হয়। কি দেখছো এরকম করে? মনের ভিতরে খুশি জোয়ার বইছে, তুমিও আমার বউ হবে। হ্যাঁ ফুটো, আমি শুধু তোমারই বউ হব। ও তোমার লাল টিপ চোখের কাজল, ও আমায় দিবানিশি করে পাগল, ও প্রাণ সজনী গো। ও আমার দিনে উজালা রাতে উজালা, তুমি স্বপ্নেতে দাও হাতছানি। কবে আমার বউ হবে তুমি, ও গো প্রাণ সজনী। এটা কে হইছে? আমার প্রেমিকাকে লিটু গান গাইছিস কেন? আমার বউ দিয়েছিল বুকাচোদা সেজে নিবে, অন্য কিছু লাইটা না হবে। সবাই সন্দেহ করে। তুমি হাসছো কেন পাখি আমার গান শুনে? দিন ভাই আমাদেরকে কত ভালোবাসে সেটা বলো। বাপে আমার বিয়া দিয়ে ভাঙলো মাথায় বেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, শোনা তুই যত ঠেলবি ঠেল। আমি তো গান গাইছি, তুই পাখির সাথে কথা বলছিস, বল কেন আমাদেরকে টাকাছিস কেন তুই? সংসার ঠেলা গাড়ি ঠেলতে নারী বেজাই ভারী, তুই আমার নু নাইতে পান্তা ফুরুই বয়ে খুঁজে নারকেল তেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, শোনা তুই যত ঠেলবি ঠেল। দিন ইয়াকি মারা সোনার কাছে তোর মুগলি কি আমি গানটা গেয়েছি, আমি তোমার নিজের মুখে গাইছি বে। ও ইয়াকি মাছের কথা বাদ দাও, ইয়াকি লাই পাখি এখানে গান পাখি গান গাবো বে, তুই কি বলতে চাইছিস? বে আমি কিছু বলিনি, তুই চুপচাপ থাক। বেশ বে বেশ। পাখিটি বেঁধেছিল বুকেতে বাসা, দিয়েছিল প্রেম আমায় দিয়েছিল আশা, আমার একলা ফেলে কেন সে যে যায় চলে, বিরহের ভাঙা তরি কে দিবে সামাল। তোরা কথা বলছিস বল না, আমার সাথে কি সাধ্য? আমি তো গান গাইছি। ওই দিঘা ডিম বেলে আর গান গাবো নালে কথা বল। এবার গান গাইলে তোকে মাইবো ডিম। বেশ রে ভাই, আর গাবো নালে। আগো শোনো, তোমার আমার বিয়ের কথা শুনে একটু আনন্দ মজা করছে, বুঝতে পেরেছো তো? তাই নাকি? তুমি কি করে জানলে? তো ও জানবে না লাইবে, ওর বিয়ে কথা ও জানবে না। এই তুমি চুপ করো ডিম ভাই। আচ্ছা ফুটো, তুমি তোমার বাবাকে কবে পাঠাচ্ছ আমাদের বাড়িতে? আজকেই তো বাড়ি যাবো, রাত্রে ভাত খাওয়ার সময় বলবো। বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি, আমি অনেকক্ষণ বাড়ি থেকে লুকিয়ে এসেছি। এখনই চলে যাবা? তা কি করবো, মা খুঁজবে না আমাকে? একটা পাপি দিয়ে যাও। ওটা কে হইলো? কই কে হইলো? আমি নিজে থেকে করলাম ওটা। এই তুমি পাপি জানে না, সেই জন্য ওই আর কি করলো। দাও জান তাহলে একটা পাপি। এই গুড মর্নিং ভাই, ওইদিকে যাবে? তুই আমাদের দিকে লিলি কেন? সাথে করে আমি এদিকে থাকবো। ইয়ার কি মানে না, ইয়ার কি সবসময় ভালো লাগে না। কি গুড মর্নিং ভাই তুই আবার? এই ডিম ভাই তুমি কেন গালাগালি খাচ্ছ বলো তো? তুমি হাসছো পাখি। এই তাহলে কি করবো? আমি হাসবো না, আমি খাইবো নাকি? পাখি চিটি পাখি রাজা বাবু, মদ খেয়ে হবো আজকে কাবু। কই গো শুনছো? বলো জান পাখি। মদ খেয়ে না কেন তুমি? কি বলছো তুমি? মদ কেন খাবো আমি? ডিম আর এক প্লেট খাসির মাংস নিয়ে আইবে। এই শোনো, তুমি আমার দিকে তাকাও। আমার গাছে বলো ফুটু, তুমি আর কোনোদিনও মদ খাবে না। ওর দিকে তাকিও না, তুমি আমাকে বলো। তুমি বিশ্বাস করো পাখি, আমি কোনোদিনও মদ খাই না, হয়তো মাঝে মধ্যে খেলে হয়তো একটা বিয়ার মেয়ার খাই। আজকে পর থেকে ওটা তুমি খাবে না বলে দিলাম। ঠিক আছে আমার জান, তুমি যখন বলছো আর কোনোদিন আমি খাবো না। এই গুড মর্নিং ভাই, এত বলতে দেবে তো? কথা বলতে দিয়ে দেবে মানুষকে? আমি পালাজি ভাই, তোরা যা বলবি যা করবি কর ভাই, তোর সাথে আশাই ভুল হইলো। ও ডিম ভাই শোনো শোনো। না হবু বৌদি আর পেছু দেখো না, যে বন্ধু নিজের বন্ধু ইয়ার কি বুঝে না, সে আবার বন্ধু কিসের? এই তোগুলো ইয়ার কি মাছিস না গা পাকামো করছিস বে? তুই এসেছিস পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর কি বলছি না বলছি তুই শুনবি। ওই পুতপাত করে পাঁচ জিসু করছিস কি বে? ওগুলো সব মানুষের পরিচয় নাকি? জানি না ভাই কোনটা মানুষের পরিচয়। তোরা থাক মারা গাল মারা, আমি চললাম। ও ডিম ভাই শোনো শোনো। না বৌদি আর থাকবো না, এত বড় অপমান। আমি বলছি শুনো তো। শুধু তোমার কথাই ঘুরলাম, নাহলে ঘুরতাম না। বেশ ঠিক আছে, তুমি এখানে চুপচাপ দাঁড়াও। বেশ ঠিক আছে। ওকে গো শোনো। বলো জান। তাহলে তুমি তোমার বাবাকে আজকে দিয়ে বাড়িতে রাত্রে বলবে নাকি আমাদের বাড়ি আসার জন্য? হ্যাঁ জান পাখি বলবো তো। বেশ ঠিক আছে, সন্ধ্যা লাগতে চললে আমি বাড়ি চললাম, মা আবার খোঁজ করবে, ঠিক আছে? বেশ যাও জান পাখি যাও। ঠিক আছে, ভালো থেকো। ডিম ভাই আসি গো। আচ্ছা চলে ওটা তুমি। বেশ ঠিক আছে আসি। দাদা সব জায়গায় খালি ইয়ার্কি চলে না, বুঝলি তো? বে তোরা পাগল চোদা নাকি? আজকে তোদের বিয়ে ঠিক হইলো, তোরা দুজনে এবার সুখের বাসর করতে যাবি, আর এরই মাঝখানে যদি আমি একটু ইয়ার্কি ঠাটা না করি তাহলে ভালো লাগবে না? খেপা চোদার মতো কথা বলছিস নাকি তুই? বাড়ি চো তাকাই না, কাকা বাবুকে বিয়ের কথা বলতে হবে। একা বাড়ি চোদা। কই গো অনুষ্কা? চলে এসো তুমি। কি হইলো গো, তোরে গেছো কেন? তোমার মেয়ে কোথায়? কেন বলো তো, কি হয়েছে কি? যা হয়েছে হয়েছে, তোমার মেয়ে কোথায় সেটা বলো। বাড়িতেই তো ছিল, মনে হয় আমার বান্ধবীদের বাড়ি গিয়েছে। এ মাগি, বান্ধবীদের বাড়ি যায়নি, তোর বিটি এখন আড়ালে আপনারা মিটিং মিক্সিং করছে।
মিটিং লিখছেন কি গো? শালা আমি এই জন্য এত কষ্ট মেহনত করে টাকা পয়সা তিল তিল করে জমালাম। শোন মাগি, ও যা করছি তা কিন্তু আমার সহ্য হচ্ছে না। কি কইছে কি গো সেটা তো বলো। সেই শালা এমএলএ বিকাশ দত্ত সাহেবের একটা বেজন্মা বেটা নাইকো, সেই সুইরে বাচ্চাটার সাথে দেখলাম প্রেমের কথা বলছিল, গল্প করছিল। কালকে তাকে দেখতে আইবে আর আজকে সে প্রেমে মগ্ন হয়ে আছে। হ্যাঁ গো, এইসব ব্যাপারে তো আমি কিচ্ছুই জানি না গো। তা জানবি কেন? তুই যে মেয়ের মা নামে কলঙ্ক, তুই আবার জানিস? এ কি গো, আমার কি দোষ গো? তোর দইলাতে কাঁদ দইল। সে আনার সময় তো মেয়ে কোথায় গেছে, কি করছি না করছি, তুই মা হয়তো খোঁজ খবর রাখতে হবে না? ও খোঁজ খবরটা কে রাখবে? আমি মাংমারানি ধ্যামনা যদি মাগি গাড়ি উষ্টি পাঁচটা বাড়ি ধরাইলি তখন মনে হয় বিটির খোঁজ খবর রাখবি, লাইলো? এ বুঝিটা মিনছে, টাকলা চুদা ভেড়া, আমি কি করে বলবো বিটি কি করছে কি না করছে? কি রে কেলাবো মাংমারানি মাগি কি কোনি আবার? মাংমারানি সিঙ্গারা গুদি মাগি তিন বেলা ভালো মন্দ রাইঞ্জি আর খেয়েছে আর পাকানে গিয়ে সরষের তেল লাগাইছে। ভাষাটা ঠিক করবে বলে দিলাম। এ বলবি কেন লো? বিটিটা শিয়ানো হয়েছে, তার খোঁজ খবর রাখবি তুই। আমার একটা মান সম্মান নাই, লাইলো? এই চাপাকুতি মহিলা, কাল যদি সুবিধা বাচ্চা 12 চোদ্দ হাত ধরে বেরিয়ে চলে যায়, আমার মান সম্মান কোথায় যাবে একবার ভেবে দেখেছিস তো? ছুরি আজকে বাড়ি আসুক, তার লেগে যে আমাকে এত কথা শুনতেছিস, আজকে বাড়ি আসুক একবার। ভালো করে কানে কামড়ি মানা করে দিবি। আমি যা তো যা দেখি বিয়ে দেবো, ভালো ঘরের ভালো ফ্যামিলিতে আমি বিয়ে দেবো। আমার মেয়ে ওই লোকের ছেলের সাথে আড়ালে আপনাদের গল্প করবি, আমার সাথে কখনোই সহ্য হবে না। আর ওরা তো ভালো ঘরের ছেলে নয়। জিজ্ঞেস করলি না কোথায় গিয়েছিল? বুঝতে তো সবই পারছি গো। শিয়ানা সমুদ্রে মেয়ে সামনে সামনে জিজ্ঞেস করলে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে না? কানে কামড়ি বললে আই তোর বিটিকে যে কাল কি তোর বিয়ের লোক আসবে, ইলচুমো করিস না। বেশ আমি বলছি, তুমি মাথা ঠান্ডা করে চুপ করে বসো ইরু। বলে আই শিগগিরই, কালকে লোক আসবে দেখতে। বেশ ঠিক আছে, তুমি চুপ করে বসো ইরু। হ্যালো এই ছুরি, আমি তোর লেগে বিষ খাবো না, গলায় দড়ি দেবো না। তুই তো ভালোভাবে জানিস তোর বাপ মা আমি তো ফাটা কুকুর বেটাটা ওইরকম। তুই তারপরেও আমাকে না বলে তুই কোথায় গেছিলি? কালকে তোকে দেখতে আসবি আর তুই যদি এরকম ঘটনা শুনতে পাই তাহলে তোর বিয়ে হবে হলো? তুই ছুরি লেগে লাস্টে আমার মরণ হবে দেখবি। হ্যালো এই ছুরি, ওই এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক হলো? হ্যালো, তোর এখন বিয়ের বয়স হয়েছে? তুই আমাকে কিছু না বলে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিস না? কি পাকা দেখেছিস না এই বয়সে তুই? হাঁটি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক নেই? তোর বাপ দেখে এলো যে কালকে তোকে দেখতে আসবে, তুই এরকম করছিস? কথা বলিস না কেন লো? এই হাতলা মাগি, কে দেখতে আসবে কালকে আমাকে? আমি মা হয়ে তোকে শাসন করতে পারলাম না লো। হ্যালো এই ছুরি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক লো? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, বিয়ে করবো আমরা দুজনে। আই আই গো ইকিলা, হ্যালো কালকে তোকে দেখতে আসবি না? আমি বিয়ে করবো না মা, আমি ফুটুকে ভালোবাসি। ফুটু আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে বলেছে, বাড়িতে বিয়ের কথাও জানিয়েছে। ফুটু আমাকে ভালোবাসে, ও আমাকে ছাড়া বাঁচবে না, আবার আমি ওকে ছাড়া বাঁচবো না। তো বাবাকে বারণ কর, আমি কোনো ছেলেকে বিয়ে করবো না ফুটুকে ছাড়া। হাঁটি, তুই যে বিয়ে করবো বলছিস তা ওদের সাথে আমাদের সাথ, ওদের দু পয়সা আছে, ওদের অহংকার আছে, আর ওই বাড়ির বউ হয়ে গেলে তোকে কোনোদিনই তারা সম্মান করবে না। না করবে না, ফুটু আমাকে কত ভালোবাসে, মনে প্রাণে আমি সম্মান করবে না, সবই করবে ও। তাহলে কাল যদি তোকে দেখতে আসবে তাহলে কি হবে না? তাদেরকে কি বলবো না? বারণ করে দে, বলাই তো না। তোর কথা শুনে তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেল না। 14 বছর বয়সে ভাতার বাড়ি যাওয়ার লিগে এত হামড়া কামড়িল তোর। এই কথা যদি তোর বাপ শুনে আমার তো ঘরে কাপড় তুলি বেরোবে না। তুই মাইকেলি খাগা, আমি ফুটুকে ভালোবাসি, ফুটুকে বিয়ে করবো। তুই তোকে বিয়ে করবে বলেছে? হ্যালো হ্যাঁ করবে বলেছে, ওদের বাড়িতে জানিস আর বাবাকে আর মাকে। এলে এদিকে ঘুরলো শোন, বিয়ে ওই এমএলএ বেটা ছোড়া কি করে কি? এখন আবার কি করবে? এখন কোনো কাজ কাম করে না, বাবার সাথেই থাকে, বাবার কাজ কাম করে। হ্যালো হ্যালো, ওই ফটটা ইতে চুদা ছোড়া একটা বিয়ে কিনে পকেটে ভরে রাস্তাঘাটে ফাঁকা ফাঁকা করে টেনে বেড়াবে, আর ওই ছেলেকে তোর বাপ মা আনবে। তুই একবার বুঝি বলগা, তাহলে তোকে বিয়ে করবি নাকি? আমি ওকে বিয়ে করবো। তুই ছুঁই লেগে আমার এই কোলকল দুকুলি হারাবে দেখবি। ভালো ছেলে তোর চোখে ঠেকলো না, ওই হারামি বন্ধুগুলাকে চোখে ঠেকলো। একটা জাত ঘরে ছেলেকে পছন্দ করতে পারলি না লো, এমন একটা ছোড়াকে পছন্দ করলি। তার আবার ইনকামও নাই, বাপের ঘরে বসে খায়। হ্যালো, ওই ছেলের সাথে বিয়ে দিবে তোর বাপ তোর? আমি জানি না, আমি ওকেই চাই, ও ছাড়া আমার জীবনে আর কেউ নাই। ভালো ভালো লো, খুব ভালো। আমার বলার কর্তব্য আমি তোর বাপকে বলছি, দাঁড়া কি বলে শুনি। আমি ওকেই বিয়ে করবো, তুই যেমন করে ওকে বুঝিয়ে বলবি। বেশ লো বেশ, তুই জ্বালা লাগিস শুবি। তুই ছুরিকে পেটে ধরে সুখ শান্তি পেলাম না লো। ছি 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 লো, তোর লেগে আমার হয়তো জানে জ্বালা। কি বললো কি বাকি? কি হইলো? কি বলছে কি ও? সবই তো বুঝছো, নতুন করে আর কি বলবো তোমাকে? কি হয়েছে সেইটা বলো, লকনামো ঝগড়ামো না করে। ওগো তোমার
পিঠে প্রেমে পড়েছে। বুঝতে পেরেছি, ওই শালা খানকির ছেলে শুয়ে বাচ্চার মাথাটাকে চিবিয়ে দিয়েছে। পাখিটা কোন মাথা খারাপ করছি গো। এটা আমার মাথা খারাপের কি আছে? কাজ তোকে দেখতে আইছে, ভালো ছেলে, মোটর মেকানিক গ্যারেজে কাজ করে, মাস গেলে 14-15 হাজার টাকা ইনকাম। ওর থেকে ভালো পাত্র আমি আর কোথাও পাবো না। তোর বিটি মাথা খারাপ করলে তো হবে না। আমি যা ভালো বুঝবো তাই করবো। ও ভাড়া প্রেম করেছে বলি কি ওই বিয়ে দিতে হবে নাকি আমাকে? আর এমএলএ বিকাশ দত্ত একটা খানকির ছেলে, যে পাত খায় সেই পাত ফুটু করে। তার পেটে ছেলে আবার কেমন হবে? হ্যাঁ গো, তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবা না? কি রে মাগি, কার সাথে বিয়ে দেবো? ওই যাকে ভালোবাসা ফুটে নাকি বলছো? ওই বাড়িতে বিয়ে দেবো? তো ভাবলি কি করি রে? ওরা মানুষের সাথে চলতে জানে না, মিশতে জানে না, মানুষের সাথে ভালো একটা ব্যবহার করতে জানে। ওদের খোলা শুধু ঘোলা। ওদের মানুষের মতো আকারটাই আছে, কিন্তু ওরা মানুষ লয়। আমি বুঝতে পারছি তোমার কথা। আমাদের নয় চাই একটাই মেয়ে গো, ভালো যখন বেশি হয় তখন ওইখানেই ওর বিয়েটা দিয়ে দাও। এই বাবা ভাতারি, তোর পাকানে না কুতুম করে মারবো আমি। খবরদারও কথা বলিস না। এই বিশু হালদার গরিব হইতে পারে, কিন্তু এক জিদি লোক। তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবেই না? তো কইলি কানাইলি, এত করে যখন বলছিস, আমার জীবন থাকতে তো ওই বাড়িতে মেয়ে দেবো না আমি। ওই যে কান্নাকাটি করছি গো। কান্নাকাটি করলো আর না করলো, ও ভালোবাসা চিরস্থায়ী লয়। আমি বাপ হয়ে সেটা কি বুঝি না? ওগুলো হলো টিমি ভালোবাসা, একটু বাতাই দিলেই নেমে যায়। আর আমি ওর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো, সেই বাড়িতে কারেন্ট থাকবে, ইনভার্টার থাকবে, জেনারেটর থাকবে, কোনোদিনই আলা নিমুবে না।